1998 सन दि ग्रेटर कोचबिहार पीपल्स एसोसिएशन तो भाई ए कहानी ते 20-22 वर्ष के भीतर आज के आप सीखी गणतंत्र की तुम शिक्षा ना नहीं आम शिक्षा ना नहीं कि गणतंत्र हाँ शिक्षी तो भाई आ चिंतार प्रयोजन नाई हमने गणतंत्र शिक्षी যেমন করে হারাছি উকেলে তেমন করে ফির ঘুরি পাওয়া যাবে বুঝছেন না বুঝেন হারাছি তো হ্যাঁ তাই উকটা ঘুরি সব ঘুরি পাবে বুঝলে তো নিচে আমার কথা বুঝছেন এইবার এই দীপাবলি দীপাবলি যে পূজা হল মানে কি কয় গোসা দেওয়া এই গোসা দেওয়াটা মর্মান্তিক কাহানি মোর পূর্বপুরুষ বশিষ্ঠ মুড়ি বশিষ্ঠ বশিষ্ঠ কৃষ্ণ ডাকে আছে কৃষ্ণ এ গরু শিলার গরু মানে শিলা পাখি শিলা পাখি শিলা আছে না শিলা ছিল নি গরু মানে শিলা ওটা গরু পাখি পায় তো ওগুলো পিটি সরি আছে আমার রাজবাড়ির প্রাগ জ্যোতিষ পুরো এই বশিষ্ঠ মুনিয়ে কৃষ্ণ এই শঙ্খ পঞ্চজনী শঙ্খ আর সুদর্শনটা দিছিল 1998 সনত এই গণতন্ত্র স্বীকার করে বানাইলেন দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন তো ভাই এই কাহানি এই 20-22 বছরের ভিতরে আজকে আমরা শিখছি গণতন্ত্র কি তা তোমরাও শিখছে শিখছে না নাইছে আমরা শিখছে না নাইছে কি গণতন্ত্র হ্যাঁ শিখছি বুঝলে তো ভাই আর চিন্তার প্রয়োজন নাই আমরা গণতন্ত্র শিখছি যেমন করে হারাছি উকেলে তেমন করে ফির ঘুরি পাওয়া যাবে বুঝছেন না বুঝেন হারাছি তো হ্যাঁ তাই উকটা ঘুরি সব ঘুরি পাবে বুঝলে তো নিচে আমার কথা বুঝছেন এইবার এই দীপাবলি দীপাবলি যে পূজা হল মানে কি কয় গোসা দেওয়া এই গোসা দেওয়াটা মর্মান্তিক কাহানি মোর পূর্বপুরুষ বশিষ্ঠ মুড়ি বশিষ্ঠ বশিষ্ঠ কৃষ্ণ ডাকে আছে কৃষ্ণ এ গরু শিলার গরু মানে শিলা পাখি শিলা পাখি শিলা আছে না শিলা ছিল নি গরু মানে শিলা ওটা গরু পাখি পায় তো ওগুলো পিটি সরি আছে আমার রাজবাড়ির প্রাগ জ্যোতিষ পুরো এই বশিষ্ঠ মুনিয়ে কৃষ্ণ এই শঙ্খ পঞ্চজনী শঙ্খ আর সুদর্শনটা দিছিল আর এই
সুদর্শন চক্রের দ্বারা প্রথম আমার নরকের যে সেনাপতি আসলো মুরাদ ও এক বধ করছে এক যায় যায় কৃষ্ণের গুণগান গায় ওটা লেখা আছে না দেখবেন হরে মুরারি মধু কৈতুক হরে হে নাথ না হে নাথ নারায়ণ শ্রী বাসুদেব হরে মুরারি হে নাথ হে এমন কেন কথা আছে না হে নাথ নারায়ণ হ্যাঁ হে বাসুদেব তার মানে আমার যে মোর পূর্বপুরুষে যে নরক আসলো সেনাপতি আসলো মুরার এই মুরাদ মাছছে কৃষ্ণ কৃষ্ণটা কার ডাকে আনছে এই বশিষ্ঠ মুনি ডাকে আনছে আর আমার এই রাজবাড়িটা সমস্ত ধন সম্পত্তি এমায় কারি চোর করি নিয়ে গেছে বলে দ্বারকা পুরি নিয়ে গেছে মা কামাখ্যা অভিশপ্ত অভিশাপ দিছে সেই জন্য জেটেকোনা বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্য মুনি জেটেকোনা মরছে মরছে সেই জায়গাটায় এলাম গুগু গোনায় পচা পচা গোনায় ভূমিটাই নষ্ট হয়েছে অভিশাপ ভাই এই কৃষ্ণ যে এই কৃষ্ণ যে আমার ধন সম্পত্তি নিয়ে যা দ্বারকা পুরী তোমার জমা করছিল এরা দ্বারকা পুরী কোটে আছে ভাই সমুদ্রের ভিতরে সমুদ্রের গর্ব দিয়েছে যে পঞ্চজনী সংঘ মহাভারত ব্যবহার করছে ওটা আমারই সংঘ পঞ্চজনী সংঘ আমার পূর্বপুরুষের হাত আসবে সেতু ভাই মানুষের বুদ্ধি মানুষের আমরা যদি ইতিহাসটা দেখি মানুষে আমার মাঝে বুদ্ধি দেয় আর মানুষের বুদ্ধি আমার মাঝে ধরিয়ে আমার মাঝে মারে এরা ওটা হওয়ার লাগছে হওয়া লাগছে না নাই ভাই মানুষে খুব বুদ্ধি দেয় আমার মানুষ অন্য মানুষে সে অন্য মানুষের বুদ্ধি ধরিয়া আমার নিজের মানুষই নিজেকে বিনাশ করে কেমন করে ভাই সত্য যুগত হয়েছে ত্রেতা যুগত হয়েছে দাপর যুগত হয়েছে এ বর্তমান কুলো কলিযুগ এই কলিযুগতে এমন হবার লাগছে এমন করিবার লাগছে ভাই আমরাটা বুঝছি যুগের কাহিনীটা বুঝছি যে যুগ পরিবর্তনশীল এক সভ্যতার বিনাশ হয় আর এক সভ্যতা স্থাপন হয় সেই বিনাশ আর সৃষ্টির কাল সময় কোনাকায় সন্ধিক্ষণ কাল তাইটা ভাই কলিযুগের সন্ধিক্ষণ কাল তো সেহেতু এই যে আমরা দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন বানা আছি আমার এতে ধর্ম কর্ম কৃষ্টি কালচার সমন্বয় সম্প্রীতি সুন্দর করে জীবনযাপন করার জন্যে আমরা সঙ্গবদ্ধ হচ্ছি সবগুলা পুনঃস্থাপন করবার যাবার লাগছি তো সে তো ভাই আরো এটা সমন্বয় সম্প্রীতি ঘুরি আসবে আমার এই ভূখণ্ডের মানসি সমৃদ্ধিশালী হবে সুখকে শান্তিতে জীবনযাপন করা যাবে আর তোমরা ভাববার লাগছে মুই
যদি ভাবি থাকেন মানে ফুলি কবার লাগছ না, তা মই তোমাক কতবার মনে করি দিস যে জীবন জোয়ারের জল, জীবন জোয়ারের জল সমুদ্রের ছায়া, ভোলে না কখনো মন কৃষ্ণার কায়া, ফুটিল গগনে ফুল মৃদু তলে বাস, সূর্যবিহীন প্রকাশ নাহি অবকাশ, প্রকাশের গতিবেগে মন গতি স্থির, আমি তো ভুলিনি কভু কে অধীর, যদি কোথাও দর্শনে হইত মিলন, পদতলে আবিষ্ঠিত হইত চিরন, পুচিতাম তবে হেতু কি করিতে চাও, আমি যাহা করিয়াছি তুমি তাহা পাও, বৃথা তুমি হেতা না রহ অনর, শুনিয়াছি দেব নহ তুমি মানো, কর্ম যাহা করিয়াছ তুচ্ছ জ্ঞান ভাবি, সময়ের সংকেতে তুমি সব বুঝিতে পারো। জীবন জোয়ারের জল, জীবন জোয়ারের জল সমুদ্রের ছায়া, ভোলে না কখনো মন কৃষ্ণার কায়া, ফুটিল গগনে ফুল মৃদু তলে বাস, সূর্যবিহীন প্রকাশ নাহি অবকাশ, প্রকাশের গতিবেগে মন গতি স্থির, আমি তো ভুলিনি কভু কে অধীর, যদি কোথাও দর্শনে হইত মিলন, পদতলে আবিষ্ঠিত হইত চিরন, পুচিতাম তবে হেতু কি করিতে চাও, আমি যাহা করিয়াছি তুমি তাহা পাও, বৃথা তুমি হেতা না রহ অনর, শুনিয়াছি দেব নহ তুমি মানো, কর্ম যাহা করিয়াছ তুচ্ছ জ্ঞান ভাবি, সময়ের সংকেতে তুমি সব বুঝিতে পারো।